আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে এই রুবিক্স কিউব মিল করা যায়। তো চলুন শুরু করা যাক। রুবিক্স কিউব মিলানোর জন্য সবথেকে সহজ পদ্ধতি সাধারণত 6টি সূত্রের মাধ্যমে মেলানো হয়। তো সেই 6টি সূত্র নিয়ে আমার একটি ভিডিও আছে, আমার চ্যানেলে দেখবেন। সেই ভিডিওটার লিংক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা সূত্র 6টি জেনে নেবেন। তো চলুন দেখে আসি কিভাবে সূত্রের সাহায্যে সহজ পদ্ধতিতে মিল করা যায়। তো রুবিক্স কিউব মিলানোর জন্য সর্বপ্রথম আপনাকে একটি কালার বেছে নিতে হবে। এখানে 6টি কালার আছে, ধরুন আমি সাদাটা বেছে নিলাম। তো প্রথম পর্যায়ে হলো সাদার অপোজিটে যে কালার আছে, এই যে হলুদ কালার। তো এই হলুদ কালারের চারপাশে সাদার প্লাস মিলাতে হবে। এটা একদম সোজা, আপনারা চেষ্টা করলে পারবেন। চলুন করা যাক। আরেকটা দেখুন, এই হলুদের চারপাশে সাদার একটি প্লাস আমরা দেখতে পাচ্ছি। এবার যেটা করতে হবে, দ্বিতীয় স্টেপ, এই যে এই মিডিল মিল রেখে এই সাদাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদার একটি প্লাস মিলিছে এবং এর মিডিলগুলো দুইটা দুইটা করে মিল আছে। এবার আমাদের কর্নারটা মিলাতে হবে। তো দেখুন, এখানে আছে লাল, এখানে আছে নীল। তো আমাদের লাল আর নীল খুঁজে বের করতে হবে। দেখুন, এখানে আছে নীল, এই পাশে আছে লাল। তো আমাদের এই সাদাটা এই উপরে উঠাতে হবে। তাহলে লক্ষ্য করবেন এই লালটা এই নীলটা মিলে যাবে। তো একই পদ্ধতিতে আমরা এই প্রত্যেকটা কর্নার মিলাবো। লক্ষ্য করুন, আমাদের এক সাইড মিলে গেছে প্লাস, প্রত্যেকটার এক কোণা মিলে গেছে। তো এইবার এই এই জিনিসটা আমাদের পিছনে নিতে হবে এবং আমাদের সূত্রের প্রয়োগ করতে হবে। তো প্রথমে একটি টি মিলালাম। এবার এটা আমার লেফটে আছে না রাইটে আছে, তো এটা দেখে আপনারা লেফট রাইটে সূত্র ফেলবেন। তো এই লালটা এখানে আনা যাক। আপনারা যত প্র্যাকটিস করবেন আপনাদের হাত তত ফাস্ট হবে, যদিও আমার হাতটা তত ফাস্ট না। এবার এইটা এই সাইডে আছে, তো সূত্র ফেলা যাক। এইটা এই সাইডে আছে কমলা। এরপরে আসি লাল। সবুজ কালার এই পাশে আসছে, আনা যাক। দেখুন, লক্ষ্য করুন যে আমাদের দুইটা পাশ কিন্তু পুরোটাই মিলে গিয়েছে। এবার আমাদের প্লাস মিলাতে হবে। প্লাস মেলানোর জন্য লক্ষ্য করতে হবে উল্টা টি। দেখুন, এই হলুদটা কিন্তু উল্টা টি হচ্ছে। তো এই অ্যাঙ্গেলে হলুদের সাথে রেখে আমাদের প্লাসের সূত্র ফেলতে হবে। প্লাসের সূত্র হচ্ছে ফ্রন্ট রাইট আপ। এই হচ্ছে প্লাসের সূত্র। এবার এটা রেখে একই সূত্র ফেলতে হবে, ফ্রন্ট রাইট আপ। দেখুন, আমাদের উপরেও কি হয়েছে, প্লাস মিলে গেছে। এবার আমাদের মিডিল মেলাতে হবে। মিডিল মেলাতে হলে যে কোনো দুইটা সাইড কমন নেওয়া শর্ত। তো চলুন খুঁজে বের করা যাক। এটা মিলছে না, লাল দেখা যাক। দেখুন, এই লাল আর এটা মিলে যাচ্ছে পুরোপুরি। তো চলুন এবার এটা পিছনে রেখে এটা রেখে সূত্র ফেলা যাক। লক্ষ্য করুন, আমাদের প্রত্যেকটা মিডিল মিলে গেছে। এবার কর্নারগুলো মিলাতে হবে। তো লক্ষ্য করুন, এই কর্নারটা মিল আছে, তাছাড়া কোনো কর্নারে মিল নেই। তো কর্নারের সূত্র ফেলা যাক। দেখুন, এখানে নীল কমলা আছে, কিন্তু আশেপাশে কোথাও কমলা নাই, সুতরাং আবারও ফেলতে হবে। এইবার লক্ষ্য করুন যে আমাদের অধিকাংশই মিলা গেছে, শুধু দুইটা গুটি বাদ আছে। তো এক্ষেত্রে আমাদের যে কোনো একটা গুটিকে রেখে ফিনিশিং সূত্র ফেলতে হবে। তো চলুন, দেখুন এইটা মিলে গেলে আবার এইটা ধরে এখানে আনতে হবে, এরপর আবার সেই একই সূত্র। দেখুন,
কত সহজে রুবিক্স কিউব মিলে গেল। আসলে